ওরা আমার বাবাকে জেলে ঢুকাবে, তারপর আমার ফ্যামিলিকে, এইসব বলে ভয় দেখাচ্ছে। আপনি কি আপনার বাচ্চাকে নিয়েও ভয় পাচ্ছেন? হ্যাঁ, ওরা এই যে আমাদের একটা ছোট্ট বাচ্চা বুনু, এর বয়স হইতেছে 13 বছর। 13 বছরে এ 22 বছরের ছেলের সঙ্গে প্রেম করে, ভালোবাসা করে, পালিয়ে গিয়ে বিয়া করে। হ্যাঁ, তারপর ছোট্ট একটা বাচ্চা হয়। কি দিনকাল পড়লো রে ভাই, কোথাও আর শান্তি নাই। আমাদের এখানে 13 বছর, 14 বছর, 15 বছরের বাচ্চারা ভাড়াবাতি খেলে, বুনু ওইখানে 7 বছর বাচ্চাকে নিয়ে সংসার করবে। বাহ!